আমি এই পাখিটা আর্ট করব। Ctrl 2 দিয়ে পাখিটাকে আমি লক করে দিলাম। এরপর ইলিপস টুলস নিয়ে সব সাইডে সমান করে দেব। নেওয়ার পর আইড্রপার টুলস দিয়ে এই ইলিপস টুলটাকে কালার করে দেব। মূলত আইড্রপার টুলস দিয়ে কালারটা কপি করা হয়, অন্য শেপের কালারটা কপি করে নেওয়া হয়। এরপর আমি আমার এই ইলিপস টুলটার অপাসিটিটা কমিয়ে দেব। এরপর উপরে যে ঝুঁটিটা আছে এটাকে আমি ক্রিয়েট করব পেন টুলস দিয়ে। অল্টার চেপে ধরে আমি এই হ্যান্ডেলটা হাইড করে দেব। অল্টার চেপে ধরে। এরপর এখানে লাগিয়ে দিলাম। এরপর আবার আমি পেন টুল নিয়ে ভ্রুটা আর্ট করব। ফিল কালারটা নান করে দিচ্ছি, ফিল কালারটা থাকলে প্রবলেম করে। ভ্রুটা আর্ট করা শেষ। এরপর চোখটা আর্ট করব। এর উপরেই নেই। এরপর অপাসিটিটা কমিয়ে দিচ্ছি চোখের। এরপর Ctrl+C Ctrl+F ক্লিক করে আরেকটা রেক্টেঙ্গেল ইলিপস টুল আমি কপি করলাম। আমি এই চোখটাকে কপি করে এখানে আনলাম, অল্টার চেপে ধরে।
এরপর আবার পেন টুল নিয়ে আমি ঠোঁটটা আর্ট করব। এভাবে কর্নারে কর্নারে ক্লিক করব। এরপর একটা ইলিপস টুল নেব। সব সাইডে আমি সমান করে দেব। একটু কর্নারে ধরে একটু ঘোরায় দেব। তারপর এটা সমান হয়ে যাবে। এরপর আমার কাজ শেষ। এখন আমি আমার পিছনের যে আর্টটা ছিল আগের, এটাকে আমি আনলক করব। কন্ট্রোল অল্টার 2 করলে আনলক হয়ে গেল। এটাকে আমি সরিয়ে ফেলবো। এখন আমার কালার গুলো কপি করে নিতে হবে। এখন আমি কালার গুলা আইড্রপার টুলস দিয়ে কপি করে নেব। দুইটাকে সিলেক্ট করলাম, শিফট ধরে নিচের ঠোঁটটা উপরের ঠোঁটটা ধরে শিফট শিফট দ্বারা সিলেক্ট করলাম। এরপর মাউসে রাইট ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট। এরপর চোখ আমি আইড্রপার টুলস দিয়ে কালার করে দেব। এরপর ভ্রুটাকে আমি অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। চোখগুলা চোখগুলার স্ট্রোক আমি বাড়িয়ে দিচ্ছি। 4 করে দিয়েছি স্ট্রোক। এটা 4 করে দেব। ঠোঁট গুলাও 4 করে দেব। এরপর নিচের হোয়াইট ইলিপসটা 4 করে দিলাম। দেখুন আমার আমার বার্ডটা তৈরি হয়ে গেল। এখন আমি সবগুলা ধরে গ্রুপ করে দেব। এখন একটা কাজ আছে, এটা পিছনের ইলিপস টুলটা অর্থাৎ বডিটা আর পিছনের এই ঝুঁটিটা ধরে আমি সিলেক্ট করলাম শিফট ধরে। এই গোল ইলিপসটা আর এই ঝুঁটিটা সিলেক্ট করলাম শিফট চেপে ধরে। এরপর আমি শেপ বিল্ডার টুলস থেকে এই দুইটাকে এক করে দেব, প্লাস করে দেব। দুটাই প্লাস হয়ে গেল। এখন আমি এটার স্ট্রোকটা বাড়িয়ে দেব, 4 করে দেব।
আমার কাজ শেষ। এখন আমি এটাকে সেভ করব। এটা একটু ঘুরিয়ে দেই। এখানে একটু বড় করে দিয়ে আমি এটা সেভ করব। ফাইল, এক্সপোর্ট, সেভ ফর ওয়েব। এরপর আমি এখান থেকে জেপিজি অথবা PNG 4 করে দিয়ে সেভে ক্লিক করব। নাম দিলাম বার্ড। এরপর ডেস্কটপে আমি সিলেক্ট করে দিলাম, ডেস্কটপে সেভ হবে ফাইলটা। অলরেডি বার্ড নামে আমার ফাইল আছে, আমি এটা 3 করে দিলাম, বার্ড 3, সেভ। আমার বার্ড 3 নামের এই যে ফাইলটা, এটা আমি ক্রিয়েট করলাম।